উত্তরাঞ্চলের পর এবার বন্যা ছড়িয়ে পড়ছে মধ্যাঞ্চলে। পদ্মা ও যমুনায় বাড়ছে পানির চাপ, ফলে মানিকগঞ্জ, ফরিদপুর ও মুন্সিগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতির শঙ্কা দেখা দিয়েছে। এদিকে পর্যাপ্ত ত্রাণ না পাওয়ার অভিযোগ করেছেন বানভাসী মানুষ। জামালপুরের ইসলামপুরে বন্যার পানিতে ডুবে একজন মারা গেছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদন। প্রায় 2 সপ্তাহ পর কমতে শুরু করেছে উত্তরাঞ্চলের বন্যার পানি। এবার বানের চাপ বেড়েছে মধ্যাঞ্চলে। এরই মধ্যে মধ্যাঞ্চলে বিভিন্ন জেলায় তীব্র হয়েছে নদী ভাঙন, তলিয়ে গেছে ফসলি জমি ও বিভিন্ন স্থাপনা। পদ্মা ও যমুনার পানি বেড়ে যাওয়ায় মানিকগঞ্জ, ফরিদপুর ও মুন্সিগঞ্জে বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে বলে জানিয়েছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। গাইবান্ধায় ঘাঘট ও ব্রহ্মপুত্রের পানি কিছুটা কমলেও বাঁধ ভেঙে পানি ঢুকে পড়ায় নতুন করে 2টি এলাকা প্লাবিত হয়েছে। আশ্রয়কেন্দ্র, বাঁধ ও খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে বানভাসী মানুষ। বগুড়া, সারিয়াকান্দি, সোনাতলা, ধুনট উপজেলায় যমুনা নদীর পানি কমতে শুরু করেছে। তবে বাঁধে আশ্রয় নেওয়া মানুষের দুর্ভোগের পাশাপাশি গোখাদ্য সংকটে বিপাকে পড়েছে বানভাসী মানুষ। ব্রহ্মপুত্র নদের শেরপুর অংশে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একাধিক স্থানে ভেঙে যাওয়ায় আরও 10টি গ্রাম নতুন করে প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে 1 লাখ মানুষ। জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে এই দুর্যোগের মোকাবেলা করছি। জামালপুরের সদর, ইসলামপুর, দেয়ানগঞ্জ, মেলেন্দাহ ও বকশীগঞ্জ সহ 7টি উপজেলার প্রায় 4.5 লাখ মানুষ পানিবন্দী। ইসলামপুরে বন্যার পানিতে ডুবে একজন মারা গেছে। সিরাজগঞ্জে বন্যার পানি কমতে শুরু করলেও নিম্নাঞ্চল ডুবে থাকায় বেড়েছে জনদুর্ভোগ। কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, ধরলা, দুধকুমর, জিঞ্জিরাম সহ বেশিরভাগ নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুড়িগ্রাম ভুরুঙ্গামারী সড়কে পানি ওঠায় জেলা সদরের সাথে 3 উপজেলার সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। এদিকে পানির চাপ বেড়েছে মধ্যাঞ্চলে। ফরিদপুরে পদ্মার পানি বাড়ায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। ডুবে আছে নিম্নাঞ্চল ও চরাঞ্চল। মানিকগঞ্জের আরিচা পয়েন্টে যমুনার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্ধ রয়েছে 20টি শিক্ষা প্রতিষ্ঠান। টাঙ্গাইলে যমুনা নদীর পানি কমলেও দুর্ভোগ কমেনি বানভাসী মানুষের। এছাড়া ভুয়াপুর, তারাকান্দি বাঁধ সংস্কার করা সম্ভব হয়নি এখনও। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।